আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবারও ভাই আপনাদের খামারে। তো রাব্বি ভাই, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন। পরিচয়, আমার নাম রাব্বি, রায়সা ডেইরি ফার্মের মালিক আমি ভাই। আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন? ভাই মূলত ভাই গাভী গরু কিনা বেচা করি। তো আজকে কয়টা গাভী দেখাবেন? আজকে গাভী দেখাবো 5টা ভাই। গাভী আছে, কিছু বিক্রি গাভী আছে, কিছু নতুন গাভী আছে। গাভী 5টা গাভী রেডি আছে, দেখাবো ভাই এখন দর্শকের উদ্দেশ্যে। ঠিকানাটা? ঠিকানা আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়াতে ভাই। এসে দেখে শুনে নিতে পারবে? অবশ্যই ভাই, গাভী গরু কিনতে হলে অবশ্যই আপনারা সরজমিনে আসবেন। আইসি কারুর গাল গল্প না নিয়ে নিজে চোখ দিয়ে দেখি, বালতি নিয়ে বসি দেখি শুনে নিয়ে যাবেন, তাতে প্রতারণা হবেন না ভাই। আচ্ছা আচ্ছা। তো আজকে 5টা গাভী দেখাবেন? আজকে দেখাবো 5টা ভাই। 5টা গরু রেডি আছে, 5টা গরু দেখাবো। গাভীগুলো তো ভালো ভালো গাভী, হাই বডির গাভী ভাই। দর্শক দেখলে বুঝতে পারবি, আসলে দর্শক যাচাই বাছাই করে নিতে পারবি ভাই। তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই। দেখান, দর্শক দেখুক, দেখি যাচাই বাছাই করুক ভাই। প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের? বিগ বডির একটা গরু। এটা মূলত ভাই হলস্টাইন ফ্রিজিয়ান রানী ব্রিডের একটা মুন্ডি গরু ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান একটা রানী ব্রিডের মুন্ডি। জি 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 ভাই। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় একটা গরু। জি জি ভাই, দর্শক দেখান, এরকম গরু সচরাচর আমার মনে হয় ভাই পাবনা জেলা কারোর কাছে নাই ভাই। মাশাআল্লাহ অনেক বড় সরা একটা গরু। জি ভাই, বিগ বিগ বডির গরু ভাই, অনেক বড়। আর চামচুকাটা একদম রসুনের চুষা ভাই, এত পাতলা। প্রেগনেন্ট নাকি এটা? জি ভাই, এটা 3 মাস শেষ হয় 4 মাসে পড়ছে ভাই। 3 মাস শেষ হয়ে 4 মাসে পড়ছে। জি জি। চেক দিয়ে নিতে পারবে? অবশ্যই ভাই, আমি চেক দিয়ে নিয়ে আইছি। আমার যে দর্শক চেক দিয়ে নিতে পারবে না? জি জি ভাই, যে দর্শকে নিক চেক দিয়ে নিতে পারবি ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় সরা একটা গরু। দর্শকের দেখান, আল্লাহর রহমতে এটা মশার কামড়ও নাই ভাই। শরীরে এত নরম আর এত মলিন ভাই। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় গরু, বিগ বডির গরু একটা ভাই। উলান পালান গুলো একটু দেখায়, বাট গুলো দর্শক দেখতে পাচ্ছেন। 4টা বাট কত সুন্দর সাইজ জায়গা, আর এত শান্ত, যে কোনো আমার মা বোনেরা ইনশাআল্লাহ দোয়া খেতে পারবে ভাই। বাট গুলো তো খুব ভালো আসছে। 4টা বাট 4 জায়গা কত সুন্দর, মাশাআল্লাহ। পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই ভাই। দর্শক দেখান, পিছন থেকে একটু দর্শক দেখুক। দেখেন ভাই, উলানের জায়গাটা কত বড় হবে, অনেক জায়গা আছে। জি জি ভাই, বিশাল একটা বড় উলানের গরু হবে ভাই। মাশাআল্লাহ অনেক জায়গা আছে দর্শক। মাজাটা অনেক ভারী, অনেক দুধের একটা গরু হবে, অনেক দুধের একটা গরু হবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ অনেক বড় একটা, খুবই কোয়ালিটিফুল একটা গরু। 100% একটা রানী ব্রিডের গরু ভাই। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার? 1 নম্বর আর 2 নম্বর গাভীটা দাম চাবো না ভাই। 2টা গাভী আমি আলোচনা শিখতে ব্যস্ত, পরে একটা মুন্ডি দেখাবো ভাই। 2টা মুন্ডি আল্লাহর রহমতে কারোর থেকে কেউ কম না ভাই। আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখি যাচাই বাছাই করে নিতে পারবি ভাই। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। দেখান, দর্শক দেখি যাচাই বাছাই করি। পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের? এটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি জি। দাঁতে কয়টা গাভীটার? এই গাভীটার দাঁতে 4টা ভাই, দ্বিতীয় রাউন্ডের গরু। দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে। জি জি ভাই। দর্শক বাচ্চা দিছে না দিবে? দিবে বাচ্চা ভাই। বাচ্চা দিবে, প্রেগনেন্ট। জি ভাই। কত দিনের প্রেগনেন্ট আছে? এটা প্রেগনেন্ট আছে ভাই আপনার 8 মাস শেষ হয় 9 মাসে পড়েছে ভাই। মোটামুটি 20-25 দিন সময় আছে ভাই। উলান পালান গুলো, উলান পালান ছাড়তেছে, তার মানে ভালোই ছাড়ছে। উলান পালান ছাড়তেছে, আর উলান পালানের দেখেন কত জায়গা, দর্শক দেখান ভাই। দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ উলান পালান তো ভালোই আসছে দর্শক। উলান পালান ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় গরু, বিগ সাইজের একটা গাভী ভাই। মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ।
20-25 দিন এখনো সময় আছে। জি জি ভাই। সেকেন্ড টাইম বাচ্চা দেবে। সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই। আর বাটগুলো তো খুবই ভালো, কুঞ্চি বাট ভাই। আর যে কোনো মা বোনেরা দহন করে আল্লাহর রহমতে খেতে পারবি ভাই। এত স্বাধীন, এত স্বাধীন আমার যে কোনো মা বোনেরা দহন করে খেতে পারবে। আর 4টা বাট 4 জায়গা কত সুন্দর, দর্শকের দেখান ভাই, দর্শক দেখলে বুঝতে পারবিনি। আর উলানে কত বড় জায়গা, দর্শক দেখুক ভাই। মাশাআল্লাহ, পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই। দেখান, দর্শক দেখান, দর্শক দেখলে বুঝতে পারবি। দামটা কেমন রাখছেন এটার? এই গাভিটার দাম চাও ভাই 3,20,000 টাকা। দুধ আশা করা যায় কেমন? দুধ আল্লাহর রহমতে এসব গাভি 28-30 লিটার দুধ পাবি ভাই। হাই বডির গাভি, একটা উলান পালানের জায়গাটা কত বড়, দর্শক দেখলে বুঝতে পারবি ভাই। দরদাম করা যাবে? জি জি, হালকা সুন্দর দরদাম করে নিতে পারবি। তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গাভিটা। জি জি ভাই। তো 3 নাম্বার গাভিটা দর্শকদেরকে দেখাই। দর্শক দেখান, দর্শক দেখি যাচাই বাছাই করুক ভাই। সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা মুন্ডি গাভি নিয়ে আসলেন। জি জি ভাই। এটা কি জাতের? এটা মূলত একটা জার্সি মুন্ডি ভাই। জার্সি মুন্ডি। জি জি। দাঁতে কয়টা গাভিটার? দাঁতে 4টা ভাই। দাঁতে 4টা, দ্বিতীয় রাউন্ডের গরু, ষাঁড় বাচ্চা কোলে ভাই। সাথে ষাঁড় বাচ্চা। জি জি জি। বাচ্চাটা কত সুন্দর, হাই পার্সেন্টের বাচ্চা। দর্শকে দেখান, দর্শক দেখলে যাচাই বাছাই করে বুঝবি ভাই। যাচাই বাছাই করে নিতে পারবে অবশ্যই ভাই। মাশাআল্লাহ, গাভিটাও ভালো, বাচ্চাটাও ভালো। দর্শক দেখুক, দর্শক দেখি যাচাই বাছাই করে নিতে পারবি ভাই। কয় নাম্বার বাচ্চা দিছে গাভিটা? এটা দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিছে ভাই। দুধটা কেমন পাচ্ছেন? এই গাভিটার ভাই যে দর্শকে নিক 24 লিটার দুধ 2 বেলায় গ্যারান্টি থাকবে ভাই, অল বাংলাদেশ। 24 লিটার দুধ। জি জি ভাই। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো। দর্শক দেখান, দর্শক দেখলে বুঝতে পারবি ভাই। আসলে আসলে ভাই এই ব্ল্যাক জার্সি মুন্ডি সচরাচর কমই পাওয়া যায় ভাই। দামটা কেমন রাখছেন এটার? 1 আর 3 নাম্বার এই 2টা মুন্ডির আমি দাম চাবো না ভাই। 2টা মুন্ডি আসলে বিগ বড়র গরু। যে দর্শকে নিক ভাই, সরজমিনে আসি দেখি শুনে নিতে পারবি ভাই। পরবর্তী 4 নাম্বার গাভিটা দেখাই। দেখান, দর্শক দেখান, দর্শক দেখুক। সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভি নিয়ে আসলেন। এটা কি জাতের? এটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড। দাঁতে কয়টা? দাঁতে 3টা হয়েছে, 4টা ধরেন ভাই। দাঁতে 4টা, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিছে মাশাআল্লাহ, অনেক বড় সর একটা গাভি। কি বাচ্চার সাথে এটার? এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই। সাথে ষাঁড় বাচ্চা। জি জি জি। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা হলো ভাই আজকে 10-11 দিন ভাই। বাচ্চার বয়স আজকে 10-11 দিন। মাশাআল্লাহ, খুবই ফুটফুটে একটা বাচ্চা। দেখেন, বাচ্চাটাও একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে। বাচ্চাটা খুব একটা ভালো বাচ্চা হয়েছে ভাই। গাভিটাও ভালো। জি জি। উলান পালানো তো মাশাআল্লাহ খুব ভালো। দর্শকে দেখান, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই। এই গাভিটা যে দর্শকই নিক ভাই 27 লিটার দুধ গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ ভাই। আমার বাড়ির 2-4 দিন আসি থাকি দেখি শুনি নিতে পারবি দাদা। দামটা কেমন রাখছেন এটার? এই গাভিটার দাম ভাই যে দর্শকই নিক 2,85,000 টাকা দাম ভাই। সিরিয়ালের 4 নাম্বার গাভিটা। জি জি ভাই। তো সিরিয়ালের 5 নাম্বার গাভিটা দেখাই। দেখান, দর্শক দেখি যাচাই বাছাই করে নিক ভাই। সিরিয়ালের 5 নাম্বারে আমাদের সামনে একটা আনকমন গাভি নিয়ে আসলেন। এটা কি জাতের? এটা মূলত একটা ভাই আপনার সিন্ধি শাহিওয়াল ভাই। সিন্ধি শাহিওয়াল। জি জি জি। আর বাচ্চাটা হয়েছে ভাই একদম রাতি সার একটা বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই ভালো একটা বাচ্চা। খুবই ভালো, মানে একদম 100 একটা বাচ্চা ভাই। রাতি শাহিওয়াল। জি জি ভাই। বাচ্চাটার বয়সটা কেমন? বাচ্চাটার বয়স মোটামুটি 4 মাস হবে ভাই। 3.5 মাস 4 মাস এরকম হবে। 4 মাস হবে বয়স। বাচ্চাটার হাত পাও গুলা কত মোটা মোটা। আর বাচ্চাটার কম্বল, ঝুল কম্বল গুলা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। দর্শকে দেখান, দর্শক দেখলে বুঝতে পারবে। আর এইসব গাভিতে আল্লাহর রহমতে কোনোদিন ভাই লস হবে না কোনো। গাভিটার এখনো বর্তমান সকালবেলা এক টানে 10-11 কেজি দুধ আছে ভাই, সারাদিন বাচ্চা খায়। মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভি, বাচ্চাটাও খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার? এই গাভিটা যদি আমার যে কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে 3,20,000 টাকা দাম ভাই। 3,20,000 টাকা। জি জি জি। দরদাম করা যাবে? হালকা সীমিত দরদাম করে নিতে পারবি ভাই। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন? জি ভাই, আজকে 5টা গাভি দেখাবো। গাভি তো আছে ভাই 10-11। গাভিগুলো দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী দাসুরিয়াতে ভাই। আর আমার স্ক্রিনের উপরে আমার নাম্বার থাকবে। যদি কোনো দর্শক ভাই নেওয়ার ইচ্ছুক হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবি ভাই। এসে দেখে শুনে নিতে পারবে? অবশ্যই ভাই। গরু কিনতে হলে অবশ্যই খামারে আসতে হবে ভাই। খামারে আসি দেখি শুনি গরুটা খুরা রোগ আছে নাকি, গরুটা সুস্থ সবল আছে নাকি, গরুটার পর্যাপ্ত পরিমাণ যতটুকু দুধের কথা বললাম আছে নাকি, দর্শক দেখি যাচাই বাছাই করি 2 দিন 4 দিন থাকতে পারবি ভাই। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থাকি খাই দেখি শুনে নিতে পারবি ভাই। আর দেখে শুনে নেওয়াটাই ভালো। অবশ্যই ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে। দর্শকের উদ্দেশ্যে বলার ভাই, যে যেখান থেকে গাভী গরুটা কিনুক আর বকনা কিনুক আর সার কিনুক, সবসময় চেষ্টা করবেন সরজমিনে আসি দেখি শুনি কিনার ভাই। তাহলে দেখে শুনে কিনলে আপনার নিজের ভিতরে একটা জ্ঞান আছে, সেই জ্ঞান দিয়ে দেখি শুনে কিনে নিয়ে যাবেন ভাই, তাতে প্রতারণা হবেন না ভাই। আচ্ছা আচ্ছা, তো রাব্বি ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।